সামনের দিকে ঝুঁকুন, একদম পা টাচ করার চেষ্টা করুন। এই জায়গাটায় ব্যথাটা ছিল, তাই না? হ্যাঁ, আবার উঠে দাঁড়ান, পিছন দিকে চলে আসুন আস্তে করে পিছনে। এখানে এখন চিপলে ব্যথা লাগছে না? ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এই মায়ের একটা স্লিপ ডিস্ক হয়েছিল, তো ওনার ব্যথাটা ছিল একদম কোমরে, কোমর থেকে ডান পা দিয়ে পুরো নিচের দিকে নামছিল। কিভাবে শুরু হচ্ছিল, কিভাবে নামছিল? একদম নিচে পর্যন্ত যাচ্ছিল। আগে প্রথম যখন কনসালটেন্সি দিন এসেছিলেন তখন ওই ব্যথাটা কত রেশ ছিল? 10-এর মধ্যে 10ই ছিল। কি অসুবিধা হচ্ছিল তখন? হাঁটতে পারতাম না, একদমই হাঁটতে পারতেন না, বসতেও পারতেন না। তখন মা আপনার কটা ট্রিটমেন্ট হয়েছিল? প্রথম এসেছিলাম, হ্যাঁ, তারপর একদিন এসেছিলাম, তারপরে আরেকদিন এসেছিলাম। তাহলে কটা ট্রিটমেন্ট হলো? 3টে ট্রিটমেন্ট হলো। তো এই 3টে যে ট্রিটমেন্ট হলো তার কতদিন পর আপনি এলেন? 1 মাস, 1 মাস মতন হয়েছে। আচ্ছা, এখন আপনার একটা কি অসুবিধা হচ্ছে সেটা বলুন। এখন অসুবিধা বলতে বসে থাকলে অনেকক্ষণ পর উঠলে একটু ব্যথা ব্যথা লাগে, দাঁড়াতে একটু দেরি হয়। সেটা কতক্ষণ বসার পরে হচ্ছে? আধ ঘন্টা মতন। এই যে ব্যথাটা হচ্ছে এখন কোথায় হালকা মাত্রা ব্যথা হচ্ছে, কোন জায়গাটা একটু দেখান। এই জায়গাটায় ব্যথাটা এখন কত নম্বর দেবেন? নম্বর বলতে যে দাঁড়িয়ে পড়েছি আর নেই ব্যথা। যখন ব্যথাটা হয় তখন কত হয়? অল্প হয়, মানে কি 1-2 মতন হয়। আচ্ছা, তাহলে she basically has very very minimal pain at this point of time. আমরা ওনাকে দেখছি 1 মাস পরে। আগে প্রথমে 3টে ট্রিটমেন্ট হয়েছিল, আজকে ওনার ফাইনাল ট্রিটমেন্টের জন্য উনি এসেছেন। শি ইজ ডুইং ফ্যান্টাস্টিক। আমরা ওনার ট্রিটমেন্টের করার আগে বা দেওয়ার আগে এমআরআইটা দেখে নেব। আপনারা দেখুন দর্শক বন্ধুরা, ওনার নট অনলি রিভার্স কার, মাল্টি লেভেল অফ ডিস্ক বাল্জ আছে। ইনফ্যাক্ট L4 L5 এ গ্রেড 1 অ্যান্টেরোলিস্থেসিস আছে। সেইখান থেকে উনি যেখানে হাঁটতে পারতেন না, বসতে পারতেন না, এত ব্যথা যন্ত্রণা হতো, সেখান থেকে আজকে উনি একদম প্রায় নির্মূল হয়ে গেছেন। ওনার 1 কিংবা 2 ব্যথা, তাও আধা ঘন্টা বসার পরে তাতে অসুবিধাটা আসছে, এছাড়া ওনার কোনো অসুবিধা নেই। তো ডোন্ট ফরগেট দ্যাট এইখান থেকে আজকে যাকে দেখছেন সে কিন্তু একটা এক্সারসাইজ প্রোগ্রামের মধ্যে ছিল 1 মাস, সেই ব্যায়াম করেছেন বলে আজকে উনি এতটা উপকৃত হয়েছেন, এতটা ভালো আছেন। আজকে এই যে 1-2 ব্যথা, ওটাকেও আমরা ভ্যানিশ করে দিতে পারি। আসুন, and change. Last, done. বাস, কুনুইটা ধরবেন, পাটা আমি ভাঁজ করে ফেললাম, ওপর দিকে তাকান, শুধু ওদিকে ঘুরে যাবেন। হালকা করে পাটা ভাঁজ, এই পাটা সোজা, ওপরে তাকান। বাস, ডান পাটা একটু ছোটর দিকে আছে, মা ওদিকটা ধরে থাকুন, ছেড়ে দিন পাটা। বাস, পারফেক্ট। উপর হয়ে শুন, ডান পাটা শুধু তুলবেন আর নামাবেন, ঠিক আছে? তুলবেন আর নামাবেন। মা, ডান পাটা হ্যাঁ তুলুন আর নামান। This is one of my favorite go-to when I have to release muscles which are big in bulk and pretty long distance. কারণ না এই জায়গাটা দিয়ে নার্ভস যায়, তো নার্ভস ক্রিয়েট hypersensitivity of the nerve itself as well as the muscles, which means sharp shooting pain, burning sensation, এগুলো আসে। তো এইগুলোকে রিডিউস করার জন্য this is one of the great technique which releases and loosens up the muscle as well as make the nerve as normal as possible. লুজ রাখুন, বাস, লুজ। ডান পাটা আবার যেরকম তুলেছিলেন তুলুন আর নামান। হাতে এরকম করে রাখুন, ধরে রাখুন। 3, 2, 1।
মাথার পিছনে হাতটা রাখবেন, কুনুইটাকে সামনে করবেন, ব্যাস 3 2 1, ব্যাস। সামনের দিকে দুবার ঝুঁকে দেখে বলুন আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা। আবার উঠে পড়ুন, আবার আরেকবার, ভেরি গুড। আমার আর কোনো ব্যথাই নেই। There you go.